নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার ত্রিপুরা চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি ডক্টর SP গোস্বামী প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে এলাম হোমিওপ্যাথি ঔষধপত্র নিয়ে আলোচনা করব। আসুন, আজকে কিন্তু সবার আগে জানিয়ে দিচ্ছি, আজকে এই ভিডিওতে কমেন্ট বক্স খোলা থাকবে। এর কারণ হচ্ছে বিগত দিনে আমি কিন্তু অনেকেই উত্তর দিয়ে দিয়েছি এবং আপনারা অবশ্যই যারা যারা প্রশ্ন করেছিলেন অনেকেই পেয়েছেন, আবার অনেকেই পাননি। যারা পাননি তারাও ধৈর্য হারাবেন না, আমরা চেষ্টা করছি ভবিষ্যতেও যাতে দেওয়া যায়, অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যাদের আমরা দিতে পারিনি, ফোন কলের মাধ্যমে আমরা চেষ্টা করব প্রত্যেকেই কিছু না কিছু রিপ্লাই দেওয়ার। ঠিক আছে, আজকের কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারবেন, রোগ ব্যাধি বিষয়ক কমেন্ট করবেন, শালীনতা বজায় করে কমেন্ট করবেন এবং অসুখ বিসুখ সম্পর্কিতই প্রশ্ন করবেন এবং কিছু জানার থাকলে জানতে চাইবেন, কিন্তু অন্য বিষয় নিয়ে কোনো প্রশ্ন করবেন না, সেগুলোর উত্তর দেওয়া হবে না। ঠিক আছে? আচ্ছা, এইভাবে আপনাদের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি এবং প্রত্যেকেই এখন আমাদের সঙ্গে অবশ্যই সংযোগ রাখতে পারবেন। জয়নিং বাটনে দিয়ে দেওয়া হয়েছে, যারা পারবেন অবশ্যই জয়েন করবেন আমাদের চ্যানেলে। আচ্ছা, আজকে আমি কিন্তু আপনাদের একটা রহস্যময় রোগের সম্পর্কে আলোচনা করব। রহস্যময়ের কারণ আছে। কিছু কিছু রোগ যখন কোনোভাবেই কারণ খুঁজে পাওয়া যায় না, কারণই খুঁজে পাওয়া যায় না, অথচ রোগটা কষ্ট দিতেই থাকে। অ্যালোপ্যাথির ডাক্তাররা তো আর কি বলবো, একেবারেই অবাক। একটা গল্প না বলে পারছে না। একটা ছেলে বাজারে তার সাধারণ দোকান ছিল, এই যে কি বলবো, ফুটপাতে একটা দোকান ছিল। সেখানে দোকানদারি করতো। তো তার একটা ছেলে ছিল, সেই ভদ্রলোকের একটা ছেলে ছিল। সেই ছেলেটা ভীষণ দুষ্টু। এই সাইকেলের পার্টস টার্স এগুলো নিয়ে সে নাড়াচাড়া করতো। ছোট ছোট সাইকেলের যে বল আছে, বুঝতে পারছেন তো, সেই বলগুলো নিয়ে খেলাধুলা করতে করতে হঠাৎ করে কানের মধ্যে একটা ছোট্ট বল ঢুকে গেল, লোহার বল, ছোট, ওই যে বেয়ারিংয়ের মধ্যে যেটা থাকে, লোহার বলটা ঢুকে গেল। বলটা তো ঢুকে গেল, এখন চিৎকার শুরু করে দিয়েছে। কানের ভিতরে বল ঢুকা মানে বিরাট ব্যাপার, এটা কি করে বের করবে, এটা ভিতরে ঢুকে গেছে, একদম ভিতরে ঢুকে গেছে। চট করেই কিন্তু লোকাল হসপিটালে নিয়ে যাওয়া হলো ছেলেটাকে। সব ডাক্তারবাবুরাও আসলেন, এসে তো সাংঘাতিক অবস্থা, কি হয়েছে। প্রথমে কান টান ওয়াশ করা হলো, কান ওয়াশের যে মেশিন দিয়ে ওয়াশ করা হলো, সব কিছু করা হলো। বল তো আর বেরোচ্ছে না, লোহার বলটা আর বেরই হচ্ছে না, বুঝতে পারছেন তো। ছেলেটা চিৎকার করছে, কি করি। কারণ ব্রেনের ভিতরে যখন একটা লোহার বল ঢুকে যায়, বুঝতে পারছেন তো এটা কত ডেঞ্জারাস। কয়েকজন ডাক্তার বললেন এটা অপারেশন ছাড়া আর গতি নাই, এটা অপারেশন করে বের করতে হবে। তো যে ভদ্রলোক বাজারে ছিলেন, একদম অশিক্ষিত মূর্খ লোক, পড়াশোনা ভালো করে নাম সই করতে পারেন না, তো উনি বললেন এটা আবার একটা ব্যাপার নাকি, দাঁড়ান আমি এটা বের করে দিচ্ছি হসপিটালে। তো উনি চট করে বাজারে এলেন, এসে ওই যে ট্রানজিস্টারের যে স্পিকার থাকে, দেখেছেন তো স্পিকার, ওই যে এটা দিয়ে শব্দ বের হয়, সেই স্পিকারটা নিলেন। একটা পুরনো ট্রানজিস্টারের দোকান থেকে স্পিকারটা নিলেন। আর কি করলেন, সাইকেলের যে সাইকেলের স্টিক নয়, এটা ছাতার বোধহয় ছিল সম্ভবত, ছাতার একটা লোহা স্টিক ছিল, সেটাও নিলেন সাথে। স্টিক নিলেন, নিয়ে হসপিটালে গেলেন, গিয়ে বলছেন দেখেন আমি বলটাকে কিভাবে বের করি। কি করলেন, এই যে ছাতার শিকটা কান দিয়ে ঢুকিয়ে দিলেন, কানের ভেতরে দিয়ে ঢুকিয়ে দিলেন। আর একেবারে মাথায় ওই যে ম্যাগনেটিক যে স্পিকারের যে ম্যাগনেট যেটা ছিল, সেটা একটু বলটার গায়ে ধরলেন। ধরে একটু পরে ভদ্রলোক টান দিয়ে যখন কান থেকে এই শিকটা বের করলেন, লোহার তারটা বের করলেন, দেখা গেল তার ডগায় সেই লোহার বলটা আটকে আছে। MBBS ডাক্তারবাবুরা যারা হসপিটালে ছিলেন সবাই হতবাক। এই ব্যাপারটা তো কারোর মাথায় আসেনি, এটা কীভাবে হলো। সবাই এমনি বলা বলি করতে শুরু করলেন। অনেকেই বলেছিলেন অপারেশন লাগবে, তারপরে এখানে ঘন্টার পর ঘন্টা এই যে ওয়াশও করা হয়েছে, কোনো লাভ হয়নি। আর ওই ভদ্রলোক এটা একটা ছাতার শিক দিয়ে সাইকেলের বলটা বের করে দিলেন। ভেরি সাধারণ, খুব সাধারণ জ্ঞান, কিন্তু জ্ঞান এটাও একটা বড় জ্ঞান। এই যে ব্যাপারটা দেখুন, এই যে রহস্যময় ব্যাপারটা, অনেক সময় উঁচু চিন্তা করে অনেক জ্ঞানী গুণী লোকেরাও
মেইন ব্যাপারটা ধরতে পারেন না, কিন্তু সাধারণ লোকেরা সেটা আবার অতি সাধারণভাবেই ব্যাপার। আজকে যে রোগটা বলবো এই ব্যাপারটা সেরকমই, বুঝতে পারছেন তো? আমি আজকে এক ধরনের কাশির কথা বলবো। কাশি তো দেখেছেন, কাশি কোনোভাবেই ছাড়ে না। হ্যাঁ, কিছু কিছু কাশি আছে অ্যান্টিবায়োটিক দিলেই শেষ। অ্যান্টিবায়োটিক দিলেই শেষ, নো প্রবলেম, কিছুদিন পরেই দেখা গেল সব ওকে হয়ে গেছে। আচ্ছা, এবার দেখুন কিছু মানুষের আছে হঠাৎ করে কাশি উঠে গেল, খক খক করে কাশি, কারণ নাই, কোনো সর্দি নেই, জ্বর নেই, হ্যাঁ, বুকে কোনো কফ নেই, তারপরেও কাশিটা থামতেই চায় না। দিনের বেলা 4-5 বার এটা হয় কাশিটা। ডাক্তারের কাছে যাওয়া হলো, অ্যান্টিবায়োটিক দিলেন, এটা ওটা দিলেন, কোনো কাজ হচ্ছে না, কাশি তো আর কমে না। গ্রামের এক ভদ্রলোক একদিন এলেন, এসে বললেন, দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। কবিরাজ মশাই আল্লাহ আসলেন, এসে বললেন, দেখি গো, করো। করলেন, পানের একটা ডাটা নিয়ে আসছে, পান পাতার যে ডাটাটা, পানের যে পাতার যে ডাটাটা, সেটা নিয়ে আসেন। অল্প একটু চুন এই ডাটার একেবারে ডগায় লাগালেন, অল্প একটু চুন লাগিয়ে বললেন, করো। ভেতরে ডগাটার মানে পানের ডটাটা নিলেন, চুন লাগানো পানের ডটাটা নিলেন, আর ভেতরে যে আলজিব্বা আছে, আলজিব্বা যেটা দেখেছেন তো, গলার মাঝখানে একটা এরকম একটা নড়ে একটা আলজিব্বা আছে, সেটার মধ্যে ওই অল্প পরিমাণে চুন লাগিয়ে দিলেন, চুনটা লাগিয়ে দিয়ে বললেন, ঠিক আছে, আর কিছু লাগবে না। 2-3 বার ড্রপটা দিলেন, শেষ। কিছুদিন পরেই দেখা গেল কাশি আর নেই। সকলেই বললেন, আরে কি ব্যাপার, বদুলি পানের ডাটা দিয়ে কি করলেন, পান পাতার ডাটা দিয়ে কি করলেন? তুমি বললেন, ওই তো আমি চুন লাগিয়ে দিলাম আলজিব্বাতে। তো উনি বললেন, আলজিব্বাতে চুন কেন লাগে না? বললেন, এটাই তো কথা, আপনারা তো বুঝতে পারবেন না। আলজিব্বা কখনো এমনি এমনি বেড়ে যায়, আর সেখানে চুন লাগালে জোকের মুখে নুন লাগানোর মতো সেটা আলজিব্বা আবার সস্তানে ফিরে যায়। আচ্ছা বলুন তো, এ ধরনের ব্যাপার, এই যে বডি অ্যানাটমি, অ্যালোপ্যাথি শাস্ত্রে, এগুলো শুনেছেন আপনি? শোনেননি? আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখবেন, যাদের ক্রনিক কাশি, কোনোভাবেই কাশি কমছে না, আয়না দিয়ে একবার দেখুন যে আলজিব্বাটা বেড়েছে কিনা, আলজিব্বাটা একদম মানে লেগে যাচ্ছে কিনা, গলাতে লেগে যাচ্ছে কিনা। যদি দেখেন হয়ে গেছে, প্রথম কাজটাই হচ্ছে ওই গ্রামের কবিরাজ মশাইয়ের মতো পানের ডগায় চুন নেবেন, আর ওই আলজিব্বার ডগায় অল্প পরিমাণে লাগিয়ে ফেলে দেবেন। ঠিক আছে, ফেলে দেবেন। এরপরে কিন্তু একটা কাজ করতে হবে, একটা ঔষধ হোমিওপ্যাথিতে যেটার নাম হচ্ছে কক্কাস ক্যাকটাই, এটাও জিব্বাটাকে কমিয়ে দিতে পারে, আলজিব্বা বেড়ে গেলে এটা কমিয়ে দিতে পারে। এটার নাম হচ্ছে কক্কাস ক্যাকটাই। তো যখনই দেখবেন কোনো দুরারোগ্য কাশি কোনো অবস্থাতেই কমছে না, বছর ভরে সারা দিনই চলছে, অনেকে তো খেয়ালই করেন না, আর এটা না জানলে তো জানার কথাও নয়, অ্যালোপ্যাথি ডাক্তাররা তো এটা খুঁজেই পাবেন না। তো আলজিব্বাটা বেড়ে গেলে এই কাজই করতে হয়, পানের ডগায় চুন লাগিয়ে ওখানে লাগাবেন, আর কক্কাস ক্যাকটাই ঔষধটা 2 ফুটা করে, হ্যাঁ, দিনে 2 বার বা 3 বার করে আপনি ধরুন 3 দিন খেলেই শেষ, আর কিচ্ছু লাগবে না, এরপরে দেখবেন কাশিটা উধাও। আমি অনেক রোগীকে ভালো করেছি এই প্রসেসে। তাহলে দেখুন আশ্চর্যের ব্যাপার, এগুলো কিন্তু রহস্যময় কাশি, ডাক্তাররা ধরতে পারবেন না, এবং আপনারা ওষুধ খেতে থাকবেন, আর অ্যান্টিবায়োটিক তো সেখানে আরও ক্ষতি করবে, কমবে তো নাই, বরং দেখা যাবে যে আরও শরীরে বিভিন্ন মানে প্রতিক্রিয়া কমিয়ে দেবে। অ্যান্টিবায়োটিক তো জানেন দেহের প্রতিক্রিয়াটা একদম কমিয়ে দেয়। সুতরাং সবসময় মনে রাখবেন যে বিষয়টা জানাটাও দরকার, এই জ্ঞানটাই হচ্ছে সবচেয়ে বড় জরুরি জিনিস। এই জ্ঞানের জন্যেই আজকে আমি এই যে সাধারণ ব্যাপারটাই তুলিয়ে কেউ দেখেন না, আর এগুলোর যে একটা প্রসেস আছে সেটাই হচ্ছে মেইন ব্যাপার, সেটাকেই জানতে হবে। তাই ব্যাপারটা আজকে আমি জানিয়ে দিলাম, এই রহস্যময় কাশি, যাদের কাশি ছাড়ে না, আর যদি আলজিব্বাটা বেড়ে যায়, এখন আলজিব্বাটা বেড়েছে কিনা ওইটাই আয়না দিয়ে দেখতে হবে, করে দেখবেন আলজিব্বাটা লম্বা যদি হয়ে যায়, লম্বা হয়ে জিব্বের সঙ্গে যদি টাচ খায়, তাহলেই জানবেন যে এটাই ওই কাশির জন্য দরকার, পানের ডগায় চুন আর কক্কাস ক্যাকটাই। জেনে গেলেন, দেখবেন কারো না কারোর কাজে লেগে যাবে, আপনিও বিদ্যাটা শিখে নিলে অন্য কাউকে হেল্প করতে পারবেন।
আর আপনার যদি হয় থাকে কাশি কিছুতেই কমছে না, দীর্ঘদিন থেকে কাশি কমছে না, আর আয়না দিয়ে মুখ দেখে যদি জায়গায় আলজে বেড়ে যায়, তাহলে জানলেন শেষ। বুঝতে পারছেন কত সুন্দর চিকিৎসা, এগুলোই জানা দরকার। তাই আমি প্রত্যেক দিনই চেষ্টা করব খুব নতুন নতুন এই জিনিসগুলো আপনাদের জানাতে, যাতে করে আপনারা এই সমস্ত দুরারোগ্য রোগ থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। ঠিক আছে? এভাবে প্রত্যেক দিন আমি আসবো এবং আপনাদের অনেক নতুন নতুন জিনিস শেখাবো, জানাবো। ঠিক আছে? চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। মনে রাখবেন এগুলো ধীরে ধীরে আপনাকে একদম ডাক্তার বানিয়ে দেবে। বুঝতে পারছেন? আচ্ছা, মেসেজ করতে পারেন, মেসেজ বক্স খোলা আছে, শালীনতা বজায় রেখে করবেন। আর জয়েন বাটন দেওয়া আছে, যারা জয়েন করতে চান জয়েন করে নেবেন। ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আগামীকাল আবার আসবো, ততক্ষণের জন্য চাইছি বিদায়। নমস্কার, ধন্যবাদ।